আজ আমরা একটা মজার স্টোরি শুরু করছি। কাল রাতে মিমি বলল কিছু স্পাইসি আর টেনজি বানায়, আর আমি তো একদম রেডি। গন্ধরাজ চিকেন ফাইনাল। অফিস থেকে ফিরে বিকালের সোফাতে বসে এই রান্নাটা পারফেক্ট। মিমি তো অলরেডি খোসা জেস্ট করতে শুরু করেছে। দেখো কেমন প্রো মুডে কাজ করছে। চলো দেখি কি কি লাগবে। চিকেন 500 গ্রাম, ভালো করে ধুয়ে নিতে হবে। গন্ধরাজ লেবু, রস আর জেস্ট দুটোই লাগবে। কাঁচা লঙ্কা 3 থেকে 4টে, যারা স্পাইসি লাভার তারা বেশি নিতে পারো। পেঁয়াজ 2টো মিডিয়াম সাইজ কুচি কুচি। নুন, হলুদ, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব 1 চা চামচ। গরম মশলা গুঁড়ো, আদা রসুন বাটা 1 টেবিল স্পুন, সর্ষের তেল 3 টেবিল স্পুন, দই 1 কাপ, ক্রিমি হতে হবে, নারকেল দুধ 1 কাপ ফর দ্যাট রিচ টেক্সচার, আর হ্যাঁ গন্ধরাজ লেবুর পাতা ফর ডেকোরেশন। প্রথমে চিকেনটা ম্যারিনেট করব। একটা বলে চিকেন, নুন, হলুদ, আদা রসুন বাটা, দই আর গন্ধরাজ লেবুর রস আর জেস্ট সব একসাথে মিক্স করো। মিমি দেখো কেমন ওস্তাদের মতো মেশাচ্ছে। এই মিক্সটা 30 মিনিট ফ্রিজে রেখে দাও, যাতে মশলা ভালো করে ঢুকে যায়। এখন কড়াই গরম করো, সর্ষের তেলে ঢালো। ওই গন্ধটা পুরো দেশি ভাইবস। পেঁয়াজ কুচি দিয়ে গোল্ডেন ব্রাউন করো, তারপর কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভাজো। এবার মশলা টাইম। জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব একসাথে দিয়ে কষিয়ে নিতে হবে। এই স্টেজে তো রান্নার আসল মজা শুরু। এই গন্ধতেই খেতে ইচ্ছে করে। এবার ম্যারিনেটেড চিকেনটা কড়াইতে ঢালো, ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলা মাংসের সাথে মিশে যায়। মিডিয়াম ফ্লেমে 10-12 মিনিট কষো। হ্যাঁ, আমার মতো জলদি করো না, ধৈর্য রাখো। এখন নারকেল দুধ ঢালো আর 1 চোখা জল। নাড়াচাড়া করে কড়াই ঢেকে 5-7 মিনিট রাখো। লাস্টে গন্ধরাজ লেবুর রস ছিটাও। ওই গন্ধটা তো দিল খুশ করে দেয়। এখন সুন্দর করে প্লেটে তুলছি। উপর থেকে গন্ধরাজ লেবুর পাতা আর একটা লেবুর স্লাইস। দেখতে তো দারুণ। পরাঠার সাথে সার্ভ করব, কারণ পরাঠা ছাড়া তো দেশি মিল কমপ্লিট হয় না। আরে এটা শুধু চিকেন নয়, এটা হলো গন্ধরাজের জাদু। একদম ট্যানজি, স্পাইসি আর নারকেল দুধের ওই ক্রিমিনেস। উফ, এই টেস্ট তো বিকেলের খিদে মিটিয়ে দিল। তোমরাও এই ম্যাজিক ট্রাই করো ঘরে বানিয়ে, পরাঠার সাথে খেয়ে, আর কমেন্টে বলো কেমন লাগে। সাবস্ক্রাইব করো, লাইক ঠোকো, আর আমাদের এই রান্নার অ্যাডভেঞ্চারে জয়েন করো। খুশ থাকো, খেতে থাকো।